বেভারেজ ফ্রিজটি হচ্ছে আমাদের 250 লিটার। এই গ্লাসটা হচ্ছে টেম্পারড গ্লাস। এটা কখনো আপনার এই গ্লাসটা ভাঙবে না। এটা কিন্তু সকল কোম্পানি তৈরি করে না, কিছু কিছু ব্র্যান্ড এটা এই বেভারেজ ফ্রিজটি তৈরি করে। তো এটাতে বিদ্যুৎ খরচটা অনেক কম অন্যান্য ফ্রিজের তুলনায়। আপনার এটা বিদ্যুৎ খরচ সারা মাসে 5 থেকে 600 টাকা। হোম সার্ভিস ফ্রি, আপনার স্পেয়ার পার্টস বলেন, কোনো পার্টসে টাকা লাগবে না, সার্ভিস চার্জ লাগবে না, কিছু লাগবে না, কিস্তি সুবিধা আছে এবং সেটা লাভ ছাড়া। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে সিঙ্গারের একটি ব্রাঞ্চে। সো মূলত আমরা এই ব্রাঞ্চ থেকে বেভারেজ টাইপের যে রেফ্রিজারেটরটা রয়েছে ওই ফ্রিজটা নিয়ে একটা শর্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই শোরুমের ম্যানেজার রফিক ভাই। সো গাইস, কথা বলার ছিল, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ রফিক। আমি সিঙ্গার প্লাস মাদারীনগর শোরুমের ম্যানেজার হিসেবে আছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে চিটাগাং রোডের হাফ কিলো পশ্চিমে মাদারীনগর মাদ্রাসার দক্ষিণ পাশে মেইন রোডের সাথে 10 তলায়, মাদারীনগর 10 তলায় হচ্ছে আমাদের শোরুমটা। এটি হচ্ছে সিঙ্গার কোম্পানির সরাসরি পরিচালিত নিজস্ব এবং মেইন শোরুম। তো আজকে কথা বলবো হচ্ছে আমাদের এই সিঙ্গারের বেভারেজ যে ফ্রিজ সেটি নিয়ে। তো এই বেভারেজ ফ্রিজটি অনেকে দোকানদার ভাইদের জন্য খুবই জরুরি একটা পার্ট, অনেকে বাসার জন্য ইউজ করেন। তো আমরা এটি নিয়ে কথা বলবো। বেভারেজ ফ্রিজটি হচ্ছে আমাদের 250 লিটার। মূলত এখানে একটা বিষয় আছে, অনেক এটা কিন্তু সকল কোম্পানি তৈরি করে না, কিছু কিছু ব্র্যান্ড এটা এই বেভারেজ ফ্রিজটি তৈরি করে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে সবার এই সাইজটা নিয়ে কনফিউশন থাকে। তো আমাদের কিন্তু মনে হয় যে মার্কেটে যতগুলো ব্র্যান্ড আছে কিন্তু হাইস্ট সাইজ হচ্ছে আমাদেরটা 250 লিটার সিঙ্গারের। আচ্ছা, এবং এটির প্রাইস ছিল হচ্ছে আপনার 65,990 টাকা। ওকে, যেটি এখন পাচ্ছেন মাত্র 56,660 টাকায়। 56,660 টাকায় 250 লিটারের একটা বেভারেজ ফ্রিজ। এর সাথে পাচ্ছেন আপনার 2 বছরের যে কোনো সমস্যা হোম সার্ভিস ফ্রি, আপনার স্পেয়ার পার্টস বলেন, কোনো পার্টসে টাকা লাগবে না, সার্ভিস চার্জ লাগবে না, কিছু লাগবে না, এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা। আমি আরেকটা বিষয় অবগত করি, সেটি হচ্ছে আমাদের যে ফ্রিজ আছে সিঙ্গারের, যে বেভারেজ ফ্রিজ, সাইড বাই সাইড ফ্রিজ, এলইডি টেলিভিশন বলেন, আমাদের এসি বলেন, ওয়াশিং মেশিন বলেন, সকল প্রোডাক্ট সিঙ্গারের যতগুলো প্রোডাক্ট আছে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের কিস্তি সুবিধা আছে। কিস্তি সুবিধা আছে এবং সেটা লাভ ছাড়া মূল দাম পরিশোধের সুবিধা আছে 6 মাস পর্যন্ত। আবার সাইড বাই সাইড যে ফ্রিজগুলি আছে এইগুলি হচ্ছে আপনি 12 মাস পর্যন্ত লাভ ছাড়া পরিশোধ করতে পারবেন। নগদ দাম একদম মূল দামটা আপনি পরিশোধ করতে পারবেন হচ্ছে 12 মাসে। আর অন্যান্য প্রোডাক্ট যেগুলো আছে এগুলো 6 মাস। আপনার কিস্তি সুবিধা আছে। আমাদের সার্টেন যে সারাউন্ডিং যে এরিয়াটা আছে আমার শোরুমের আশপাশে যাদের কিনতে ইচ্ছুক তাদের জন্য কিস্তি সুবিধাটা আপনারা নিতে পারতেছেন, লাভ ছাড়া দিতে পারতেছেন, পরিশোধ করতে পারতেছেন। কি ফর্মালিটিস লাগবে কিস্তিতে নিতে? আপনার কিস্তিতে নেওয়ার জন্য দুজন গ্যারান্টর লাগে, আর যে নিবে তার ছবি আইডি কার্ড লাগে। এটি দিয়ে আপনার প্রথমে ডাউন পেমেন্ট করলো, বাকি টাকাটা আপনার 6 মাস ইকুয়ালি পে করে দিল। 6 মাস বা 12 মাস পে করে দিলে আপনার কোনো লাভ লাগতেছে না, তার লাভ ছাড়া একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে। কিস্তিতেও কি আপনার এক্সচেঞ্জে নেওয়া যাবে? এক্সচেঞ্জ অফার কি আছে? হ্যাঁ, কিস্তির ক্ষেত্রেও এক্সচেঞ্জ অফারটা, যে মডেলটির জন্য আমাদের এক্সচেঞ্জ অফার আছে, সেটা কিস্তির ক্ষেত্রেও প্রযোজ্য। আচ্ছা আচ্ছা। এই ফ্রিজটিতে আপনার গ্রাহকদের সুবিধার জন্য এবং বিক্রেতার দুজনের সুবিধার্থে আপনার ভিতরে লাইট দেওয়া আছে, লাইটের সুবিধা আছে। তারপরে প্রয়োজনীয় সেলফ মানে র‍্যাক দেওয়া আছে। আপনার র‍্যাক অনুযায়ী আপনি প্রোডাক্টগুলোকে রাখতে পারবেন, ছোট বড় আপনি র‍্যাক চাইলে বা আপনি স্পেসটাকে কমাতে বাড়াতে পারবেন, কারণ বোতলের সাইজ তো ছোট বড় হয়, সেই অনুযায়ী সাজাতে পারবেন। আর আপনার হচ্ছে টেম্পারড গ্লাস। এই গ্লাসটা হচ্ছে টেম্পারড গ্লাস। এটা কখনো আপনার এই গ্লাসটা ভাঙবে না। আপনার হচ্ছে গ্লাসের বাইরে থেকে স্বচ্ছ। আপনার যে লাইট যখন জ্বালানো হয় এটা দেখতে অনেক নাইস লাগে, অনেক নাইস। আপনার অনেক স্বচ্ছ গ্লাস। আপনার এটা বিদ্যুৎ খরচ অনেক কম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এই ধরনের ফ্রিজে বিদ্যুৎ খরচ অনেক বেশি হয়, কারণ আপনার এটা দিনে অনেক সময় বারবার খোলা হয়, লাগানো হয়, যে কারণে কম্প্রেসারটা বেশিরভাগ সময় চলে, বিদ্যুৎ খরচটা বেশি হয়। তো এটাতে বিদ্যুৎ খরচটা অনেক কম অন্যান্য ফ্রিজের তুলনায়। আপনার এটা বিদ্যুৎ খরচ সারা মাসে 5 থেকে 600 টাকা। আচ্ছা, আরেকটা আমার জিনিস বলেন, যারা দোকানদার আছে ম্যাক্সিমাম মানুষ আমাকে প্রশ্ন করে যে এগুলোর মধ্যে কি দই রাখা যাবে কিনা? দই? হ্যাঁ, অবশ্যই দই, আপনি কোক ড্রিঙ্কস এগুলো সবকিছু রাখতে পারবেন। কোক ড্রিঙ্কস তো সবাই জানে, বাট দইটা রাখা যাবে কিনা? দই রাখা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। হ্যাঁ, দই যদি আপনি ফ্রিজ করতে মানে আইস করতে চান তাহলে আপনি ডিপে ইউজ করতে হবে। আচ্ছা। আর যদি নরমালি আপনি দেখা যাচ্ছে আজকে সেল করে ফেলবেন, সেই ক্ষেত্রে দইটা আপনার জাস্ট আপনার ঠান্ডা রাখা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি দই অবশ্যই আপনি আমাদের ফ্রিজে রিজার্ভ রাখতে পারবেন। আবার এটা করা যাবে যে ডিপ থেকে আমি আইসক্রিম বের করে এখানে রাখতে পারবো? হ্যাঁ, রাখতে পারবেন। আইসক্রিমও রাখা যাবে? আইসক্রিমও রাখতে পারবেন, তবে বেশি সময়ের জন্য না। আচ্ছা আচ্ছা, মানে ইনস্ট্যান্ট আপনি সেল করে দিবেন 2-4 ঘন্টা? রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা। এটা প্রাইস ছিল 65,990, এটা এখন অফার প্রাইস হচ্ছে 56,860 টাকা। 56,860 টাকা। পাশাপাশি কিস্তি সুবিধাও আছে। যারা আপনার নারায়ণগঞ্জের মধ্যে সিদ্ধিরগঞ্জ থানাধীন স্থায়ী অস্থায়ী বাসিন্দা আছেন, বা যারা চাকরি করেন, সরকারি চাকরি বা আধা সরকারি,
তারা সরাসরি ভাইকে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। শুধু নট অনলি এই ফ্রিজটা না, সব ধরনের ফ্রিজ, টিভি, এসি, ওয়াশিং মেশিন সব কিছু আমাদের সকল পণ্যই আপনার ক্যাশ পাশাপাশি আপনার লাভ ছাড়া কিস্তি সুবিধা আছে। কিস্তি সুবিধা আছে। আপনার যারা দূরে থেকে পারচেজ করতে যাচ্ছেন তাহলে তারাও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমার এই শোরুমে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন করে আপনি হচ্ছে গিয়ে এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি পারচেজ করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা যদি আপনার এই ভিডিও দেখে আসেন, এই রাসেল আরমান ভাইয়ের নামটা যদি বলেন যে তার ভিডিও দেখে আসেন, তার জন্য অবশ্যই একটা সম্মানী ব্যবস্থা আছে। তো সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।